सारा हो गया। ए सो ना मजा ना मिला जूस ने दे तो जाता तरी जा जल खबी। हां एक ने दी सीधा कि जमाना आइलो रे दीदी। क्या हम जूतटा रखलम ना सती तू केने यार बाड़ी ना भलो कर देख ना कुते रे नहीं तो केने जूतर की पाहे गई हाथ थकते बाहर चले गए छे खोजे कुते गेलो। ए की होलो की होलो अब जूत तो पाछी ना जूत हारे गए छे। তাহলে এই ঘরে তোমরা দুজন আমরা দুজন জুতো নেমে গে সেই তো জুতো যদি নাই নিশ্চয় কুকুরের কাজ কুকুর ছাড়া জুতো কেউ নিতে পারে না। ঠিকই বলেছ বল মাছ কি বজবা ওদের জুতো কুকুরের একবার ঠাকুরের লেখ তো কেমন উচিত কর দে লোকে জুতোই মুখ ভরে তো দরকার কি আছে। এই জুতোটা তুমি কুকুরে নিয়েছে রে চুপ কুকুরে নেবে আই কুকুর ঢুপি কি করে দরজা লাগানো আছে তাই তো। এই আমার না ওদের খুব ছন্দ হচ্ছে জানিস ঠিক বলেছিস। এই দরজা লাগানো আছে কুকুর ঢুকবে কোন দিকে তোমাদেরকে ছন্দ হচ্ছে কে কে এই দূরে কথা বলবে আমরা জুতোর বাড়ি খেতে এসেছি জুতো চুরি করতে আসিনি সাজ করুন করুন করবই তো সাজ করুন ভালো করে দাঁড়াও লা লা হ্যাঁ আমার আলমারিতে ভরা আছে এবারে আলমারি এদিকে হাত দিস এই কি আলমারি আছে না পকেট আছে এই ছেলেটা নাই নি তো আরে ওই ছেলেটার কাছে দেখ ও খুব পিলপিলে ছেলে হ্যাঁ যা এই একজনকে কইলে আবার আমাকেও হ্যাঁ তোমাকেও করব আঙ্গাদে মেয়ে দুজনকে করতে পারবে করতে পারবে না সাজ হ্যাঁ সাজ করব তো আরে দাঁড়াও ওই বংশের ছেলে আমি না এই হ্যাঁ সাজ করবে এই ভালো করে দাঁড়াও বডি ফুলিয়ে দাঁড়াও কি জামানায় আইল রে নিনি বডি ফুলিয়ে দাঁড়াও হাসানো অন্য দিকে তাকাচ্ছে বডি ফুলিয়ে দাঁড়াও তা কি হইছে না যে এই একের মোটা লাগছে আ দড়িতে মোটা লাগছে পেচিস পেচিস ওরে নয় ওরে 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 টিউমার টিউমার নরম লাগছে আর যদি মাল ভরা থাকে দেখবি শক্ত লাগছে তোকে জুতো চুরি করে কে বলে রে তোর লাগে তো আমরা ওই জুতো করে মারবে জুতো চুরি করেছিলি আরে খেপা তা নয় ওটা বোলপুর অর্ডার দিয়েছি যেটা দিয়ে মারবো মালগাড়িতে আসছে হ্যাঁ দাদা এক একটা জুতোর ওজন দেন 50 কেজি দাদা বিয়ের আগে বলো হরি সেনে পিঠে গুক করে দেব তো পুক করে জীবন বেরি আরে ঠিক আছে ঢোলে বলে যে বিয়ে হবে তারপর ফুল সজার আতে জুতো মারবে আগে বিয়েটা হয়ে যাক হয়ে যাক তাই হবে। আচ্ছা তোমাদের নাম বলো আমার নাম হচ্ছে ঝোরা ওনার নাম হচ্ছে আঝোরা তাই নাকি এটা আবার নাম হলো ঝোরা আঝোরা এটা হতেই পারে না। আচ্ছা ওই মেয়েটাকে তোর পছন্দ হচ্ছে না কেন? আমি আমার যা ইঞ্জিন ও টলি টানতে পারবো না। আমি মহেন্দ্র আর তুই সরাদ। হ্যাঁ সরাদ দিয়ে পেছনে লাগাবো দিয়ে কাতার ভূমি হইতে পারবো না বারবার মাথা দিবে আমি করে খর করে শোনে দুজন দাঁড়াও যাকে যার পছন্দ হবে তাকে সে বলা। হ্যাঁ এটা ঠিক আছে নাও ভালো করে দাঁড়াও। হ্যাঁ এই মাল্লা দিলা এটা কিরকম কি হচ্ছে এই ছেলেটা খুব ছটপটে এটা কিরকম হলো তুমি এরকম এরকম করছো কেন এই ভাবে হবে না কেমন ভাবে এই ভাবে হবে না কি করতে হবে এ তুই আমার চোখ বেঁধে দে আমি তোর চোখ বেঁধে দেব যে যাকে পছন্দ করবে সে তাকে মালা দেবে বিয়ে হওয়ার সময় লটবডি করি না বাবা তুই লটবডি করিস শালা বাকাল কোথাকার ঠিক আছে আমার
বাঁধো। হ্যাঁ এবার তোমার চোখটা বেঁধে দেবে। জমিদার বাড়ি ইয়ার কি মারার জায়গা না, চোখের মাথায় বেঁধেছে। কত অসভ্য ছেলে দেখ, বুঝছি আর উঠে নিচ্ছে আর একটু নিচে, যে সেন্টার জায়গায় পড়ে গেছে তো বলছি হ্যাঁ এবার চোখের মাথায় পড়েছে। এই তো ট্রাক্টরের ব্যাগ লাইট থাকে না, এই কপালের নিচে দুটো চোখ আছে সেইটা বলে। ও দুটো আমি রন্ধ লন্ধ কি অন্ধ অন্ধ। শোনো ওই দুটোই বানতে হবে, বেঁধে নাও। হ্যাঁ হয়েছে, এই মালা পড়ালা। ভাবিনি এমন দিন আসিবে সত্যি আমায় ভালোবাসিবে, জানিনি এমন দিন আসবে আমার মায়ের পেটে ভাই আমার পুঙ্গাই ভাই দেবে। সাজনি ও সাজনি, আমি তো দাদা একটা মালা আমি তোকে দিছি রে, মালার জন্য কেন মরবি রে, চল ভেজতে তোকে ছায়া মেলা উজ বড়াবো, তুই শালাকে জলে মুক্তি গিয়ে ছাড়বো। এই শোনো তুমি ছোট ও ছোট ওকে মালা দাও, বিরাট বৈদ্য কানতে লালি মুনিশ করে চুপ করে দাও, জানো দাও দাও। এই ভালোকে দাও তোমাকে মালা দেবো মাইরি। হ্যাঁ মাইরি তোমাকে পছন্দ, তোমার মাথায় ঝাঁকু মুখ চুল পছন্দ হবে না, আশীর্বাদ করি তোমার মুখে চুমু খাই। বাবরে মুখে গন্ধ কত রে, জমিদারের মেয়ে গোড়া খুব মাঝে না। ও অসভ্য ছেলে, ওই জন্য বিয়ে করছিলাম না, তোমাকে প্রণাম করলে আমার মুখটা কোথায় থাকবে, তোমার পায়ের কাছে, আর তুমি কোথায় চুমু খেয়েছো আমার পাছাতে। আরে গন্ধ গন্ধ লাগছিল রে, পায়খানা করিলাম জি। এই আমাদের কেমন মানাইছি বড়, দারুন দারুন ঠিক আছে সুপা লাগছে, তোরা পাশাপাশি মালা পরে দাঁড়িয়ে আছিস, আর সেই বৃন্দাবনের কথা মনে পড়ে যাচ্ছে রে, যুগল মিলন আর দা লাগছে না, পাশাপাশি দাঁড়িয়ে আছিস তা মনে হচ্ছে পাকা আমি একটা কালো কখিল বসেছে রে। হ্যাঁ আমাদের দেখ হ্যান্ডসাম তোদের দারুন লাগছে, মনে হচ্ছে ভেজের বিরিজের টোটো যে বিল এখন খুব ভালো আছে, বলো না আমাকে বানের জল ঢুকে আমার ঘরের জল বেরিয়ে গেল। আই লাভ ইউ রে, আই লাভ ইউ। তোর কত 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 কেন আমি কুতু কুতু দিতে পারবো না নাকি, ও পারবে আমি পারবো।
একটা লাগে না হ্যাঁ তুই আইনি পাবি আমি আইনি পাবো এই শোনো তোমার আমার বউ ছোট বোন আমরা নিচেতে থাকবো তোরা উপরে থাকবি আমি থাকবো না কেন আমার রাত্রিবেলা খুব ইয়ে হয় উপরে হবে না ওর খুব ইয়ে হয় কি করে ইয়ে করে কি খুব মন হয় কি মন হয় তোকে বলা হবে না রাত্রিবেলা ঘন্ন ঘন্ন মন হয় হ্যাঁ ঘন্ন ঘন্ন অন্য অন্য রাত্রিবেলা ঘন্ন ঘন্ন পেট চাপায় তোকে বলা হবে না এখনই বললে তোকে বল কেন কি করে ঘন ঘন মতে এ তুমি দাদা শুয়ে থাকবো ওইখানে ফুটো করে দেবা যে সরু করে মুচড়ে দেবা ও মন করবে সেবে না পড়ছি বুঝলে খেয়ে নেবে করে এই শোন গেলাম এ চলো মনে রাখিস ভুলে যাই না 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 বলবো না দাদা ফুটো এই দাদি সব তাড়াতাড়ি শুয়ে পড়ো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ো এই তাড়াতাড়ি শুয়ে পড়ো চলো তোমার চুকনে এই বিহার পরে জুতো মারা কথা জুতো মারবো তারপর ফুল সজ্জা জুতো মারতেই হবে হ্যাঁ এটা আমাদের সত্য আছে তোমাদের সত্য আছে আমাদের বংশে একটা নিয়ম আছে কি নিয়ম আছে এই চাকু হ্যাঁ তোমার গায়ে ভুকিয়ে দেবো যদি এক ফোঁটা রক্ত পড়ে আচ্ছা তা জানবো তুমি অসত্যি আই বড় তো কোনো ছেলের সঙ্গে লাইন ছিল তোমার বাবাকে বলবো তোমার বাবা উচ্চ মাথা নিচে হয়ে যাবে ঘাত ধরে তাড়িয়ে দেবে বাবা আমি ওরা মেয়ে না আমার মতো নেই পাড়াতে কেউ সত্যি নেই যদি সত্যি আছি তো আমি আছি আমাকে খেপা মেয়ে পেয়েছো ওই ছুরিতে যেখানে লোকের বোকাবে সেখানে দিয়ে তুই রক্ত বেরোবে যে সত্যি হবে তার বেরোবে না আমি সত্যি তো না আমি ঢুকিয়ে দিই কতটা ঢোকাবে বেশি নয় খানি একটু এত বাবা তাহলে বাকি থাকলো কোথায় এই একটা কথা বলছিলাম দেখো আমি বলছি তুমি আমার স্বামী আমি তোমার বউ আমি তোমাকে জুতো মারবো না আর তুমি এই ছুরিটা ভুকিও না মাইরি আরে মাইরি তোমাকে জুতো মারতে পারি বিয়ে করেছি মাইরি আরে স্বামী যেমনই হোক তবুই তো স্বামী আমার দিদি কেমন তোমার যাই বুঝে তো ফুল সহ্য করছে দেখবো রঙ্গবতী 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 কোন কথা আমি রসিক ভ্রমর নয় কোনো নয় কোনো রঙ্গবতী হাতে জুতো কেন পরীক্ষা করবি তোমার দেহে আমি আগুন লাগিয়ে দেবো যদি পুড়ে যাও তাহলে জানবো অসত্য যদি না পড়ো তাহলে সত্যি হিমা আগুন আনতে বললাম আমি তো একটি ছেলেকে ভালোবাসতাম তুমি আচ্ছা ছেলে তো তুমি ভাবলে কি করে আমি তোমার জুতো মারবো রঙ্গবতী রঙ্গবতী কোন কথা পাশি পদে কহ না কথা হাই গো লাজে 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 মরে হায় রসিক ভ্রমর দাদা মরি গেল রে শালা তো মেরে দিস অগ্নি পরীক্ষা শালা ভয়ে বলছে তুমি আমাকে আগুন লাগিও না আমি তোমাকে জুতো মারবো না আমাদের হয়ে গেছে আর এই ছুরি তোকে বললাম না ওই ছোট ছুরি বিরাট ধার তাকায় কি ভাষা বলছে তো
কই দেব ওই ছুরি ওই ছুরি না এই ছুরি আমি সেইটাই বলছি ওই ছুরি লাগি বলছি আরে তোমারই তো বলা ভুল হচ্ছে ওই ছুরিটা বের করে ওদিকে দেখাইছে দিয়ে বলছো এই ছুরি ও এই ছুরি ছুরি নয় বলো এই চাকু চাকু এই চাকু তোমার দাই দেহ ভুকি দেব যদি এক ফোঁটা রক্ত বের তাহলে তুমি অসত্যি আচ্ছা আচ্ছা মাইলে আমার চাকু রক্ত বের সেইটা তো কথা আরে তোমার কথাও থাক আমার কথাও থাক ওরে আমু মারলাম না ওরে জমিদারের খাওয়াই খাবো দুই জামাই লাগা ফুল সজ্জা ওরা রান্না বান্না করছি তোমাকে আমি ভালোই বাসি না তা ফুল সজ্জা করবো কি করে হ্যাঁ কি করে ভালোবাসবো তুমি ভুলে যাও আমাকে ভালোবাসি না কো তোমায় হ্যালো তুমি ভুলে যাবো আমায় আমি অন্য কারো হব আর পাবে না কো আমায় আশা দিয়ে ধোকা দিল্লি ফাটে হিয়া কেন কান্দালি হো গো বেইমান পিয়া ও আশা দিয়ে ধোকা দিল্লি ফাটে হিয়া কেন কান্দালি হো গো বেইমান ভালোবাসি না প্রথম ভাই তুমি ভুলে যাবো আমায় ভালোবাসি না প্রথম ভাই তুমি ভুলে যাবো আমায় আমি অন্য কারো হব আর পাবে না গো আমায় আশা দিয়ে ধোকা দিল ফাটে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া ও আশা দিয়ে ধোকা দিল ফাটে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া আমি ভ্রমর হয়ে সেলাম ফুল আমি তোর কাছে যায় তুই যখন করলি চিল্লে আমি ভ্রমর হয়ে ফুসলাম ফুল আমি তোর কাছে যায় আমি চন্দ্রমুখী আমি এমনি তেমনি বানা আমার ভালোবাসা শুধু আছে তোর জানা সব কিছু কেড়ে নিলি ফাটে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া ও সব কিছু কেড়ে নিলি কান্দে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া তোকে নিয়ে বাঁধবো আমি বাঁধবো সুখের ঘর আমাকে আজ তুই করে দিল্লি পর আমি চন্দ্রমুখী আমি এমনি তেমনি বানা আমার ভালোবাসা শুধু আছে তোর জানা সব কিছু কেড়ে নিলি কান্দে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া ও সব কিছু কেড়ে নিলি কান্দে হিয়া কেন কান্দালি ও গো বেহমান পিয়া আমার বুকের মাঝে কি করে বোঝাবো যে আমার কি যে হয়েছে তোকে আমি রেখেছিলাম আমার বুকের মাঝে কি করে বোঝাবো যে আমার কি যে হয়েছে আমার এমনি তেমনি বুঝতে করলি বিয়া সে দেখি তোকে আজ কান্দাতে দিয়া আমার ছেড়ে অন্য কাউকে করলি বিয়া
কেনে কান্দালি ও গো বেহমার পিয়া, ওহো আমার ছেলে অন্য কাউকে করলি বিয়া, কেনে কান্দালি ও গো বেহমার পিয়া।